আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি চলে এসেছি নুরুল এন্টারপ্রাইজের কুকারিজের দোকানে। তো এখানে কিন্তু আজকে খুব সুন্দর কিচেন র্যাক দেখাবো। যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আর যারা আমাদের মানে পেজ থেকে দেখবেন তারাও কিন্তু সেমভাবে তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। তো ভাইয়া আমরা দেখানো শুরু করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের প্লেট। ওকে, এখানে হচ্ছে আপনার প্লেট রাখতে পারবেন, ফুল প্লেট, তারপর হচ্ছে আপনার হাফ প্লেট, প্রতিটা প্লেট আপনার এইভাবে আপনার অনেক সুন্দরভাবে আপনি সংসার জিনিসপত্র গোছিয়ে রাখতে পারবেন। আর যদি আপনার কাপ ফ্রিজ বাকি বুটি যেগুলো আছে, এখানে আপনার ফুলের র্যাক, এটা হচ্ছে আপনার নিচে হচ্ছে আপনার কাপ ফ্রিজ বাকি বুটি রাখবেন, উপরে হচ্ছে ফুল প্লেট, হাফ প্লেট। আর এটা যদি আপনার গ্লাস রাখতে চান, সেক্ষেত্রে আপনার সাইডে হচ্ছে আপনার একটা অ্যাসেসের গ্লাস স্ট্যাম্প থাকবে, এখানে হচ্ছে আপনার গ্লাস রাখবেন। আর বলবেন যে এখন চামিচ রাখবেন কোথায়, এটা চামিচ স্ট্যান্ড দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার চামিচ রাখার স্ট্যান্ড, এই যে এটা আপনার ঝুলিয়ে রাখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার পুলিয়ার রেস্টে, এটা হচ্ছে আপনার পিওর এসএস, পিওর 100% অ্যাসেস। স্টেনলেস স্টিল। অনেকে বলে যে ভাই এটা এসএস আপনি বুঝবো কিভাবে, কিন্তু এসএস যেটা বুঝবেন একটা হচ্ছে আপনার এমএস স্টিল। এমএস স্টিল হলে কি আপনার এইভাবে আপনার চুম্বক ধরবে, চুম্বক ধরলে মানে চলবো আর মিক্সড আছে এটাই। আর এটা হচ্ছে আপনার 100% এসএস, মানে এটাতে চুম্বক ধরছে না। আপনি চাইলে দেখতে পারেন আপনি। এই যে আমিও ধরে দেখাচ্ছি যে এটাতে কিন্তু চুম্বকটা ধরছে না। তো যার ভালো লাগবে সে এটা কিন্তু ফুললি স্টেনলেস স্টিল। ওকে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নিচের ট্রে আছে, পানি যখন আপনার এখানে পানিটা আপনি পড়ে ধুয়ে যাবে, রাখবেন, তখন সেক্ষেত্রে আপনার নিচে পানি পড়বে, আপনি এখন ফেলে ইজিলি ফেলে আপনার দিতে পারবেন। আচ্ছা, পরিষ্কার করতে পারবেন। এখন অনেকে বলে যে ভাই আমার তো নিচে জায়গা নেই, আমি ওয়ালে সেট করবো, এটা কি ওয়ালে সেট করা যাবে? হ্যাঁ, এটা আপনি ওয়ালে সেট করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াল ফিটিং দেওয়া আছে, এই যে ওয়াল ফিটিং করা আছে, আপনার ওয়ালেও সেট করে নিতে পারবেন। আপনারা চাইলে ওয়ালে ফিটিং করতে পারবেন, বা যদি আপনি নিচে রাখতে চান, আপনি নিচে মানে আপনার সুবিধা মতো অনুযায়ী যে কোনো ভাবে রাখতে পারবেন। আপনারা রাখতে পারবেন। আচ্ছা, এইগুলা কিন্তু আপনার ছোট বড় সবগুলো আপনার সাইজ আছে। এটা হচ্ছে আপনার 24 পিস প্লেট রাখার জন্য, এটা 24 সাইজ পিস, হচ্ছে আপনার 26 ইঞ্চি। 26 ইঞ্চি। এখন ওকে, যদি অনেকের জায়গায় সমস্যা থাকতে পারে, তো সেই ক্ষেত্রে যদি চান যে আপনি ছোট সাইজ দিবেন, তো আমাদের কাছে এটা আপনার ছোট হবে হচ্ছে আপনার, একটা হবে আপনার 22 ইঞ্চি 20 প্লেট, ওকে, আর একটা হবে হচ্ছে আপনার 18 ইঞ্চি 18 ইঞ্চি। ফুল লেয়ার রেখে। ওকে, কত প্রাইস এটা? এটা ফুল স্টেনলেস স্টিলের র্যাক। এটা হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি, এগুলো আপনি 50 বছর আপনার নষ্ট করতে পারবেন না, আচ্ছা, কালো হওয়ার কোনো উপায় নেই। এটা প্রাইস হচ্ছে আমাদের হোলসেল প্রাইস হচ্ছে আপনার 3350 টাকা। এটার হোলসেল প্রাইস হচ্ছে 3350 টাকা। আর আমরা অনেকেই মনে করবো যে এটা ঝং ধরে যাবে, অনেকে আমি জানি কমেন্ট করবে যে আপু এগুলো ঝং ধরে যায়, কিন্তু এটা যারা এসএস সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন যে এসএসে কখনো ঝং ধরে না। এটা যদি ভালো হয় তাহলে আপনার, নষ্ট হলে আমার, যদি নষ্ট আচ্ছা, করতে পারেন তাহলে আমাকে অবশ্যই দিয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি দেওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ঢাকার বাইরেও যদি নিতে চান, অনেকে বলবেন যে ভাই এটা আমি কিভাবে নিব, এটা আপনার নেওয়ার জন্য আমাদের কাছে হচ্ছে আপনার এরকম প্রতিটা প্রোডাক্টের আপনি এরকম আমাদের কাছে এই যে বক্স আছে, এরকম একটা বক্স অনেক আছে। সুন্দরভাবে আপনার কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারবেন। এগুলো ভাঙা ফাটা বা নষ্ট হওয়ার কোনো একটা রিস্ক নেই, ওকে, এইভাবে বক্স করে দিব। ফর্ম কিন্তু বলবেন যে ভাই আমার 2 টাকা হবে না, আমার বড় লাগবে 3 টাকা। 3 টাকা আছে? হ্যাঁ, আমার কাছে 3 টাকা আপনারা পাবেন। দেখতে চান তাহলে হচ্ছে তারপর এই যে 3 থাকেরটা, এটাও কিন্তু আপনার ফুললি স্টেনলেস স্টিলের একটা র্যাক। এই যে নন ম্যাগনেট স্টিল, কোথাও চুম্বক করবে না। ওকে, এটা হচ্ছে আপনার 3 লেয়ার। এখানে হচ্ছে আপনার প্লেট, ফুল প্লেট, হাফ প্লেট, বাকি রুটি যদি রাখেন, বা আপনার কাপ পিস রাখলেন, এখানে রাখতে পারবেন। আর সাইডে হচ্ছে আপনার এটা, এখানে হচ্ছে আপনার চামচ রাখতে পারবেন। চামচ আবার রাখতে এটা পারবেন, কিন্তু আপনার নিচে ট্রে দেওয়া আছে, পানিটা যখন পড়বে ঝরে আপনার- ফালিয়ে দিতে পারবেন। ওকে, করতে হবে। আর এটা কিন্তু আপনার হচ্ছে আপনার ওয়াল ফিটিং ছাড়াটা, ওয়াল ফিটিং ছাড়া হচ্ছে আপনার পিছনে থাকবে না। ওকে, এটা ওয়াল ফিটিং এটা করতে পারবেন। অপশনই আছে, যদি যারা ওয়াল ফিটিং নিতে চান আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে আপনার ওয়াল ফিটিংটা দিব। আচ্ছা, ওয়াল ফিটিংটাও নিতে পারবেন, ওয়াল ফিটিং ছাড়াটাও নিতে পারেন। ওয়াল ফিটিং ছাড়া নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 3 লেয়ার রেট। ওকে, এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 3650 টাকা। এটার প্রাইস থাকবে 3650 টাকা। মানে ওইটা কি ওইটার কোনো কিছু ইনক্লুড আছে যে ওয়াল ফিটিং যদি নিতে চাই তাহলে কি প্রাইস বেশি বাড়ার কোনো? ওয়াল ফিটিং যদি নেন তাহলে আপনি 100 টাকা পাবেন। 100 টাকা বাড়বে। আচ্ছা, তারপর নেক্সটটা দেখি আমরা। দেখুন অনেকে ফ্যামিলি আপনার বড় থাকে, আচ্ছা, 3 লেয়ারের মধ্যে আর একটু বড় সাইজেরটা। প্লেট বাকি গুটি আপনার যদি বেশি করে রাখতে চান, তাহলে বলবো যে আপনার এই সিস্টেমে এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি সাইজ। ওকে, ফার্স্টে যে আপনি ফুল লেয়ার দেখাইলেন ওইটার সেম সাইজের একটা বড়টা, এটার আপনার সেম সিস্টেম। সাইডে হচ্ছে আপনার চামচ রাখতে পারবেন। আর এটা তো কিন্তু গ্লাসের সিস্টেম করা আছে। ওকে, গ্লাসের সিস্টেম করা আছে। এটাও আপনার ফুল প্লেট, হাফ প্লেট। এখানে আপনি 24টা ফুল প্লেট রাখতে পারবেন, 24টা হাফ প্লেট রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার কাপ পিরিচ নিচে বা আপনার বাকি রুটি যা রাখবেন টুকিটাকি সংসারে সবাই এটা আপনার কিচেনে রাখতে ওকে, পারবেন। কিচেনে কিন্তু রাখলে খুব সুন্দর লাগবে দেখতেও। আর ওকে, এটা হচ্ছে আপনার নিচে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ট্রে। পানিটা যখন পড়বে আপনার অনেক সুন্দরভাবে আপনি পাল্লা দিতে পারবেন। ওকে, আপনি নিচেও রাখতে পারবেন। আর যদি চান যে ওয়ালে ফিটিং করবেন, এটাও আপনার ওয়াল ফিটিং সিস্টেম দেওয়া আছে। এই যে এটাও কিন্তু সেম ভাবে ওয়াল ফিটিং সিস্টেম দেওয়া আছে। এই যে ওকে, এটা প্রাইস কত? এটা হচ্ছে আপনার বড় সাইজটা, এটা নিয়ে পড়বে হচ্ছে আপনার 4100। এটার প্রাইস থাকবে 4100 টাকা। নিশ্চিন্তে চোখ বন্ধ করে এরকম একটা নিয়ে নিতে পারেন, এটা ঝং ধরার কোনো সম্ভাবনা নেই। আর এটা অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা,
তারপর একটা দেখাই 4 লেয়ারের, এই যে তারা কিন্তু প্লেট সুন্দর করে সাজিয়ে রেখেছে, এখন খুব সুন্দর করে একটার সাথে কিন্তু একটা লেগেও যাচ্ছে না, একদম সুন্দর করে কিন্তু আপনার পানিটা ঝরে যাবে। আচ্ছা, তারপর যেটা দেখবো সেটা 4 লেয়ার। এটা হচ্ছে আপনার 4 লেয়ার। আগে আপনার সবচেয়ে বড় ছিল হচ্ছে আপনার 3 লেয়ার র্যাক, এখন নতুন আসে একবার আপডেট মডেল, এটা হচ্ছে আপনার 4 লেয়ার। ওকে, অনেকের আছে না আপনার বাটি বুটি অনেক আইটেম থাকে, তো ওইগুলো আবার আলাদা রাখা Family বড়। চাইলে এটার ভিতর আপনার রাখতে পারবেন সব। এটার ভিতর হচ্ছে আপনার 20 পিস প্লেট, 20টা হাফ প্লেট, Okay. আর নিচে হচ্ছে আপনার কাপ পিরিচ, বাকি বুটি সব হচ্ছে আপনি একই আইটেম আর কি রাখার জন্য। আর এটার সাথেও কিন্তু গ্লাস সিস্টেম থাকবে, একটা গ্লাস সিস্টেম পাবেন, তারপর আরেকটা চামচ রাখা। চামচ সিস্টেম থাকবে। ওকে, এটারও ঠিক সেম আপনার ট্রে আছে, আপনার যখন পানিটা পড়বে এখানে আপনার পরিষ্কার করতে পারবেন, এগুলো পানি বাইরে পড়বে না, সম্পূর্ণ ট্রের ভিতরে পড়বে। আচ্ছা, এইগুলো আপনার প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনি অ্যাসেস এই যে বারবার কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে, প্রমাণ করে দিচ্ছে যে আসলে একদম অরিজিনাল যে অ্যাসেসটা সেটা। অনেকেই বলে আপনার ইয়ে স্টিলকে বলা হয় যে এসএস। আমি কিনছি কিন্তু আমারটা তো জং বেরিয়ে গেছে, ওটা কি করে, কারণ ওটা হচ্ছে আপনার নন ম্যাগনেটটা, ওটা হচ্ছে এমএস, আরেকটা হচ্ছে আপনার ফুললি স্টেনলেস। ওকে, এটা হচ্ছে আপনার স্টেনলেস। তো বোকা হতে হয় মানে সবাই অনেকেই বোকা বানিয়ে দেয় অনেকেরে, তো আপনারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে এটা পারবেন। ওয়াল ফিটিং, এটাও কিন্তু ওয়াল ফিটিং করে Wall fitting। রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার পিছনে হচ্ছে আপনার ওয়াল ফিটিং এর সিস্টেম দেওয়া আছে। এখন চারটাকে যদি আপনি আরো বড় নিতে চান তাহলে আমাদের কাছে আপনার আরো বড় সাইজ হবে, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 22 ইঞ্চি। 22 ইঞ্চি। যদি আপনি আরেকটু বড় নিতে চান তাহলে আপনার পাশে আরেকটু বাড়বে, আপনার ওটা এটা 20 প্লেট, তো বড়টা হবে আপনার 24 প্লেট। আচ্ছা, ওটা আপনার 26 ইঞ্চি। সেটা ভাইয়ার সাথে যোগাযোগ করে তাকে বলে দিবেন। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে আপনার 4400। এটা প্রাইস পড়বে 4400 আর টাকা। যদি আপনার এক্সেল বড় নিতে চান তাহলে আপনার 4600 টাকা। 4600 টাকা পড়বে, মাত্র 200 টাকা বেড়ে যাবে। ওকে, আবার জায়গায় আপনার শর্ট থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার 3 টাকার আরেকটু ছোট সাইজের নিতে চান, এই যে 3 টাকার আরেকটু ছোট সাইজ। ছোট সাইজের একটা বাসায় আপনার জায়গায় স্পেস কম থাকে, সেই ক্ষেত্রে আপনি এই সাইজটা নিতে আবার অনেকে ফ্যামিলিও ছোট থাকে পারেন। তখন family তাদের। ছোট জায়গা। ওকে, এটা পাশ হবে হচ্ছে আপনার 20 ইঞ্চি। পাশ হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চি ফুল প্লেট, হাফ প্লেট, সাইডে গ্লাস, চামিচ, আর নিচে হচ্ছে আপনার বাকি বুটি কাপ প্রিন্টার করবে। আমি আবার দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু আপনার নন ম্যাগনেট। নট ম্যাগনেট। ওকে, এটা যে আপনার সাইডে যে গ্লাস সিস্টেম আছে এখানে কিন্তু ম্যাগনেট দেবে না, এই যে নন ম্যাগনেট। আচ্ছা, এটাও নিচে ট্রে আছে, পানি যখন পড়বে আপনার একবার ইজিভাবে আপনার পরিষ্কার করতে হবে। ওকে, তবে আশা করি যারা মানে নর্মাল র্যাকগুলো কিনে, মানে অনেকে আপনার হয়তো ইউজ করতে পারেন না, 2-4 বছর নষ্ট হয়ে যায়, তবে এটা কিনলে আপনি যদি ইচ্ছা করে চেঞ্জ না করেন তাহলে আশা করি যে আপনার আর র্যাক কিনা লাগবে না, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। একবার লং টাইম লাইফ গ্যারান্টি। এগুলো যদি জং মিশা পরে আমারটা আমার ফেরত দিয়ে যাবে। আচ্ছা, এটার প্রাইস কত? এই সাইজটা পড়বে হচ্ছে আপনার 3800 টাকা। 3800 টাকা। ওকে, তারপর এখন আমরা যেটা দেখব, এই যে এইটা, এটা হচ্ছে আপনার সাইডে হচ্ছে আপনার সেম গ্লাস রাখতে হবে, তারপর চামচ রাখতে হবে। এটাও কিন্তু খুব এরপর সুন্দর। হচ্ছে আপনার ফুল প্লেট, হাফ প্লেট, আর নিচে হচ্ছে আপনার কাপ প্লেট। এই যে এটাও কিন্তু এখানে চামচ রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তবে এটা কিন্তু আপনার ম্যাগনেট ধরবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও যদি এসএস বলে দিই তাহলে হচ্ছে আপনার ভুল হবে। আমার কাছে ম্যাগনেট আছে, চেক করে এই যে ম্যাগনেট। ম্যাগনেট ধরবে, তবে ম্যাগনেট ধরলে কি এগুলো যদি নেন আপনি হয়তো বা 2-4-5 বছর ইউজ করতে হবে, মানে এটাতে একটা সময় যে ঝং ধরবেই। জং ধরবেই। ওকে, তবে এটার প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা। 2300 টাকা। এটা কিন্তু আবার এমন না যে ঝং ধরবে, আপনি নিলেই ঝং ধরে যাবে, এটা ইউজ করলে 4-5 বছর পরে ঝং ধরেই যাবে। আচ্ছা, তো এখানেও কিন্তু আপনার প্লাস্টিকের যে এগুলো আছে পানি ঝরার জন্য ওইটা পেয়ে যাবেন। তবে যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের কাছে আপনার যোগাযোগ করে নিতে পারবেন, আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। আচ্ছা, ঢাকায় নিতে চান আপনার হোম ডেলিভারি। হোম ডেলিভারি ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো আমি তাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। তো আমি তাদের লোগোটা দেখিয়ে দিই আগে। এটা হলো নুরুল এন্টারপ্রাইজ, আপনার নিউ সুপার মার্কেটে ফার্স্ট ফ্লোরে 90 নাম্বার দোকানটা। এখানে 2টা নাম্বার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করে দেবেন যার যেটা ভালো লাগবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তারা কিন্তু এই যে ডিলার হিসেবেও কাজ করে, যে কি আমার সাথে মাইকোর সাথে, তো তাদের কাছেই কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনারা এখানে পাবেন। তো সবাই অনেক মানে কুকারি যে যত আইটেম আছে তাদের দোকান এখানে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।